নদীর ধারে মা হাঁসের ডেরায় আজ ভারী আনন্দ। অনেক অপেক্ষার পর ডিমগুলো ফাটছে। কট কট, কি আশ্চর্য! 4টি ছানা চাঁদের মতো হলুদ, আর একটি বড়সড় ছানা একদম ধূসর। কিচিরমিচির শব্দে চারপাশ মুখর। মা চলল আগে আগে, আর ছানারা চলল গুটি গুটি পায়। ধূসর ছানাটি একটু পিছিয়ে, তার মনে এক রাস কৌতূহল। ছানাটি জলের আয়নায় নিজেকে দেখল, চোখ দুটো তার অভিমানে ছলছল করে উঠল। দীর্ঘশ্বাস। অন্য ছানারা যখন জলে ছলাচ্ছল শব্দে খেলছে, সে তখন বড় একা। মায়ের মমতাময় মন। মা হাঁস তাকে নরম কোমল ডানা দিয়ে আগলে নিল, যেন বলল, আয় সোনা, দুঃখ করিস না। ছানাটি একা বনের পথে চলল। শুকনো পাতার ওপর খসখস শব্দ তুলে সে দেখা পেল এক চতুর শিয়াল আর ধীরস্থির কচ্ছপের। হঠাৎ ঝোপের আড়াল থেকে ঝুপ করে বেরিয়ে এলো এক তুলতুলে খরগোশ। সে এক মিষ্টি হাসি দিয়ে ছানাটিকে পরম আদরে জড়িয়ে ধরল। সময় বয়ে যায়। শরতের ঝিরঝির হাওয়া আর শীতের হাড় কাঁপানো ঠান্ডার পর এলো বসন্তের মিষ্টি সকাল। কি এক বিস্ময়! ধূসর ছানাটি এখন এক বরফ সাদা রাজহাসি, তার ডানাগুলো যেন রূপোর মতো ঝকঝকে। সে তার বন্ধু খরগোশকে আবার শক্ত করে জড়িয়ে ধরল। কষ্টের দিন ফুরিয়ে এলো আনন্দের আলো নিয়ে। শেষে সে এক রাজকীয় ভঙ্গিতে ঝাপসা ঝাপ শব্দে ডানা ঝাপটে জলে ভাসল। এখন সে আর কুৎসিত নয়, সে বনের সবচেয়ে সুন্দর পাখি।